সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ইংরেজি বই থেকে আমি 3টি এক্সপেরিয়েন্স আলোচনা করতে যাচ্ছি নেচার্স ট্যাপেস্ট্রি অধ্যায় থেকে। আজকে আমি 2.2.1 এবং 2.3.1 আর 2.3.2 এই 3টি এক্সপেরিয়েন্স সুন্দরভাবে আলোচনা করতে যাচ্ছি উত্তর সহ। আশা করি তোমরা সমস্ত ভিডিওটা দেখবে। তাহলে শুরু করছি। প্রথমে 2.2.1 আমাদের জন্য কি নির্দেশনা দেয়া আছে আমরা একটু পড়ে নেই। Let's imagine a nature walk. It's a group work and it can be done beyond the school time. To do that, let's follow the steps given below. চলো কল্পনায় প্রকৃতিতে একটু হাঁটি। এটি দলীয় কাজ, এটা স্কুল সময়ের বাইরে করা যেতে পারে। কাজটি করার জন্য চলো নিচের ধাপগুলো অনুসরণ করি। অর্থাৎ আমরা এখন কল্পনায় প্রকৃতিতে হাঁটব, অর্থাৎ প্রকৃতি নিয়ে কল্পনা করব। এখানে কটা স্টেপ আছে, স্টেপগুলো পড়ে নিয়ে আমাদের কি কি করতে হবে। প্রথমে স্টেপ 1 হচ্ছে ইমাজিন ইউ আর টেকিং আ নেচার ওয়াক ইন আ বিগ গ্রিন পার্ক উইথ ইউর ফ্রেন্ডস। কল্পনা করো তুমি তোমার বন্ধুদের সাথে একটা বড় সবুজ পার্কে হাঁটছো। এটা তোমাকে কল্পনা করতে হবে। স্টেপ 2, ওপেন ইউর মাইন্ডস আই অ্যান্ড অবজার্ভ এভরিথিং অ্যারাউন্ড ইউ। যে তোমার মনের চক্ষুটা খুলে ফেলো এবং তোমার চারিদিকে কি আছে সেটা পর্যবেক্ষণ করো। ট্রাই টু ফিল দ্য ওপেন স্কাই। উন্মুক্ত আকাশের দিকে তাকানোর চেষ্টা করো, অর্থাৎ উন্মুক্ত আকাশ অনুভব করার চেষ্টা করো, বড় বড় বৃক্ষ অনুভব করার চেষ্টা করো, প্রকৃতির যে শব্দ আছে সেটা অনুভব করার চেষ্টা করো এবং লেকের যে নীল পরিষ্কার স্বচ্ছ পানি আছে সেটি অনুভব করার চেষ্টা করো। স্টেপ 3, নাও ওপেন ইউর আইস অ্যান্ড রাইট ডাউন ইউর ফিলিংস অ্যান্ড এক্সপেরিয়েন্স দ্যাট ইউ হ্যাভ গেইনড ডিউরিং দ্য নেচার ওয়াক। এখন তোমার চক্ষু খোলো এবং তোমার অনুভূতিগুলো লিপিবদ্ধ করো। তুমি এই যে কল্পনায় যে নেচার ওয়াক করেছ, প্রকৃতি সম্পর্কে যে জ্ঞানটা আহরণ করেছ, সেই সম্পর্কে যে অভিজ্ঞতা অর্জন করেছ সেটি তুমি এখন লিপিবদ্ধ করো। স্টেপ 4, ইচ গ্রুপ উইল সিট ইন আ সার্কেল অ্যান্ড ডিসকাস দ্য নোটস দে টুক বাই অবজার্ভিং দ্য নেচার। প্রত্যেকটা গ্রুপ কিন্তু বৃত্তাকারে বসবে এবং প্রকৃতি পর্যবেক্ষণ করে তারা যে নোটটা লিখেছে, যে লিপিবদ্ধ করেছে সেটা নিয়ে আলোচনা করবে। দেন দে প্রিপেয়ার দ্য ফার্স্ট ড্রাফট অফ আ কম্পোজিশন অন দেয়ার এক্সপেরিয়েন্স অফ নেচার ওয়ার্ক। তারপর তারা প্রকৃতি উপরে তারা যে নোটটা লিখেছে সেটা একটা কম্পোজিশনের প্রথম ড্রাফট তারা প্রস্তুত করবে, প্রথম একটা লেখা তারা প্রস্তুত করবে। ইউ ক্যান ফার্দার ডিসকাস দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স বিফোর ইউ স্টার্ট রাইটিং। তো লেখাটি শুরু করার পূর্বে নিচের প্রশ্নগুলো তোমরা আলোচনা করে নিতে পারো। অর্থাৎ গ্রুপে তারা আলোচনা করবে এই নিচের প্রশ্নগুলো। যেমন এখানে আছে, হাউ ডিড দ্য এনভায়রনমেন্ট অ্যারাউন্ড ইউ মেক ইউ ফিল। যে তোমার চারিপাশের যে পরিবেশ আছে কিভাবে তোমাকে অনুভব করাতে পারে। ডিড ইট এভক এনি স্পেসিফিক ইমোশনস অর মেমোরিজ। এটা কি তোমার কোনো নির্দিষ্ট আবেগ বা স্মৃতিকে জাগ্রত করে। নাম্বার 3, ওয়্যার দেয়ার any moments during the walk when you felt a strong connection to nature? Describe those
মোমেন্টস। বলা হচ্ছে যে বিশেষ কোনো মুহূর্ত ছিল কি না যখন তোমার প্রকৃতির সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক বোধ করেছিলে, অনুভব করেছিলে, তো সেই মোমেন্টসগুলো তোমাকে লিখতে হবে। Number 4, how do you think spending time in nature can influence our well-being and perspective on life? অর্থাৎ মানুষের জীবনে যে মঙ্গল রয়েছে, যে তুমি কি মনে করো যে প্রকৃতিতে সময় কাটালে তা প্রভাবিত করতে পারে? শেয়ার ইউর ফিলিংস ইন গ্রুপস অ্যান্ড কম্পাইল অল দ্য ফিলিংস অন আ নোটবুক। বলছো তোমার এখন গ্রুপের মধ্যে এই সমস্ত অনুভূতিগুলো ভাগাভাগি করতে হবে এবং নোটবুকের মধ্যে এটা কিন্তু লিপিবদ্ধ করতে হবে। স্টেপ 5, ফাইনালি শেয়ার ইট উইথ আদার গ্রুপস, এবং সবশেষে অন্য গ্রুপে এটা শেয়ার করে দিতে হবে। তাহলে আমাদের কিন্তু একটা কম্পোজিশন লিখতে হবে, অর্থাৎ একটা ড্রাফট করতে হবে। তো আমি এই সমস্ত প্রশ্নগুলো এবং কল্পনা করে আমি যেটা মনে করেছি সেই উত্তরটা আমি এখানে লিপিবদ্ধ করেছি। তাহলে আমি এখন এটা তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা ওইভাবে লেখার চেষ্টা করবে। এখানে রয়েছে যে আই ফিল অ্যাজ ইফ আই ওয়ার ওয়াকিং অন দ্য ব্যাঙ্কস অফ দ্য রিভার ইসামতি। আমি অনুভব করছি যেন, আমি যখন কল্পনা করছিলাম সেরকম যে আমি অনুভব করছিলাম যেন ইসামতি নদীর ধারে আমি হাঁটছিলাম। দিস ব্যাঙ্ক ইজ ভেরি ফ্যামিলিয়ার টু মি। এই ব্যাঙ্কটা আমার কাছে অনেক বেশি পরিচিত ছিল। আই হ্যাভ স্পেন্ট মাই চাইল্ডহুড ওয়াকিং অন দ্য ব্যাঙ্কস অফ দ্য রিভার। আমি আসলে নদীর ধারে হেঁটে আমার শৈশবকালটা অতিবাহিত করেছি। আই ওয়াজ ট্রাইং টু রিকালেক্ট মাই মেমোরিজ। আমি আমার স্মৃতিগুলো স্মরণ করার চেষ্টা করছিলাম। আই বিহোল্ড ওপেন স্কাই, বিগ ট্রিজ স্ট্যান্ডিং বাই দ্য রিভার সাইড। এবং নদীর পাশে দণ্ডায়মান বড় বড় বৃক্ষ এবং খোলা আকাশ আমি দেখেছি। আই অলসো ফিল দ্য মারমারিং সাউন্ড অফ দ্য রিভার ওয়াটার। মানে নদীর পানির যে একটা কলকল ধ্বনি আছে এটাও আমি অনুভব করেছি। দ্য ওয়াটার অফ দ্য রিভার ইজ সো ক্রিস্টাল দ্যাট আই ক্যান নট হেজিটেট টু ড্রিঙ্ক দ্য ওয়াটার অফ দ্য পন্ড। যে নদীর পানি এতটাই স্বচ্ছ যে নদীর পানি খাওয়ার জন্য আমি কোনো প্রকার ইতস্তত বোধ করিনি। এখানে পন্টের জায়গায় রিভার হবে, ভুলবশত এটা পন্ট লেখা হয়েছে। অ্যাট দ্যাট টাইম দ্য রিভার ওয়াটার ওয়াজ ভেরি ক্লিন। ওই সময়টায় আসলে নদীর পানিটা পরিষ্কার ছিল। নো কন্টামিনেশন ওয়াজ ফাউন্ড ইন রিভার ওয়াটার। অর্থাৎ নদীর পানিতে কোনো প্রকার দূষণ আসলে সে সময় ছিল না। অল ডোমেস্টিক অ্যানিমালস ইভেন ইনক্লুডিং হিউম্যান বিংস উড ড্রিঙ্ক রিভার ওয়াটার। সকল গৃহপালিত প্রাণীগুলো, মানুষসহ এই নদীর পানি পান করত। টু স্পিক দ্য ট্রুথ, সত্য কথা বলতে কি, আই ওয়াজ ভেরি হ্যাপি টু এনজয় অল দ্য মেমোরিজ হুইচ বিয়ার দ্য টেস্টিমনি অফ নেচার। আমি আসলে সকল স্মৃতি উপভোগ করার জন্য সুখী ছিলাম, এবং কারণটা হচ্ছে যে যা প্রকৃতির সাক্ষ্য বহন করছে, অর্থাৎ আমি যে মেমোরিগুলো ধারণ করছি সেগুলো প্রকৃতি একজনের সাক্ষ্য বহন করছে। তো সমস্ত প্রশ্ন উত্তর এবং ক্লু এবং ইমাজিনেশন কল্পনা করে এই কম্পোজিশনটি লেখা হয়েছে। তোমরাও এরকম একটা কম্পোজিশন লেখার চেষ্টা করবে। এরপরে আমরা আসব হচ্ছে 2.3.1-এ। প্রথমে পড়ে নিই আমাদের জন্য কী নির্দেশনা দেয়া আছে। এখানে আছে রিড দ্য পোয়েম, বিফোর দ্যাট রিড দ্য নোট অন দ্য পয়েট। কবিতাটি পড়ো, পড়ার পূর্বে কবির সম্পর্কে নোটটি পড়ে নাও। কি না আছে এখানে? অ্যালফ্রেড লর্ড টেনিসন ওয়াজ এ রিনাউন্ড ব্রিটিশ পয়েট। অ্যালফ্রেড লর্ড টেনিসন একজন বিখ্যাত ব্রিটিশ কবি ছিলেন। হি বিকেম ফেমাস ফর রাইটিং অ্যাবাউট লাভ, নেচার অ্যান্ড ইমোশনস।
তিনি আসলে ভালোবাসা, প্রকৃতি এবং আবেগ সম্পর্কে লেখার জন্য খুবই বিখ্যাত ছিলেন। নাও লেটস রিড ওয়ান অফ হিজ ফেমাস poems অন নেচার ক্রসিং দ্য বার। এখন প্রকৃতির উপরে লেখা ক্রসিং দ্য বার বিখ্যাত কবিতাটি চলো আমরা এখন পড়ি। তাহলে এখানে ভালো করে বোঝার জন্য পাশাপাশি আমি এর বাংলা মিনিংটা করে দিয়েছি, যাতে করে তোমরা খুব ভালো করে বুঝতে পারো। ঠিক আছে? তাহলে এখানে কবিতার নাম হচ্ছে ক্রসিং দ্য বার। প্রথম লাইনটা রয়েছে সানসেট অ্যান্ড ইভিনিং স্টার, মানে হলো অস্তমিত এবং সান্ধ্যকালীন তারা। তোমরা অবশ্য কবিতার নামটা খেয়াল করছো, ক্রসিং দ্য বার, এর মানে হলো প্রতিবন্ধককে অতিক্রম করে। এরপরে সানসেট অ্যান্ড ইভিনিং স্টার অর্থ হলো অস্তমিত এবং সান্ধ্যকালীন তারা। অ্যান্ড আওয়ার ক্লিয়ার কল ফর মি, অস্তমিত এবং একটি তারা আমাকে পরিষ্কারভাবে আহ্বান করে। অ্যান্ড মে দেয়ার বি নো মিনিং অব দ্য বার, এবং সেখানে প্রতিবন্ধকতার কোনো বিলাপ থাকতে পারে না। হোয়েন আই পুট আউট টু সি, যখন আমি সাগরে বিলীন হই। এরপরে আমরা দ্বিতীয় যে স্ট্যাঞ্জা রয়েছে সেটা পড়তে যাচ্ছি। দ্বিতীয় স্ট্যাঞ্জা, বাট such a tide as moving seems asleep, কিন্তু এরূপ প্রবহমান একটি জোয়ারকেও ঘুমন্ত মনে হয়। টু ফুল ফর সাউন্ড অ্যান্ড ফোম, যা শব্দ আর ফেনায় পরিপূর্ণ। হোয়েন দ্যাট হুইচ ড্রিউ ফ্রম আউট দ্য বাউন্ডলেস ডেপ, যা তখন অপার গভীরতা থেকে সৃষ্ট হয়েছে। টার্নস অ্যাগেইন হোম, যা পুনরায় মিলে গেছে। টুয়াইলাইট অ্যান্ড ইভিনিং বেল, গোধূলি আর সান্ধ্যকালীন ঘণ্টা। অ্যান্ড আফটার দ্যাট দ্য ডার্ক, অন্ধকার নামার পরেই। অ্যান্ড মে দেয়ার বি নো স্যাডনেস অফ ফেয়ারওয়েল, এবং সেখানে বিদায়ের কোনো দুঃখ থাকতে পারে না। হোয়েন আই এম্বার্ক, যখন আমি কর্ম করি। লাস্ট স্ট্যাঞ্জাটা আমরা একটু পড়ে নিচ্ছি। For though from out our burn of time and place, সময় ও পাত্রের সীমানা ভেদ করে, the flood may bear me far, বন্যা আমার প্রতি সহনশীল হতে পারে। I hope to see my pilot face to face, আমার কাণ্ডারিকে মুখোমুখি দেখার ইচ্ছা পোষণ করে। When I have crossed the bar, যখন আমি প্রতিবন্ধককে অতিক্রম করি। তাহলে আমরা এই কবিতাটির বাংলা মিনিং সহ পড়া শেষ করলাম। এরপরে আমরা চলে যাচ্ছি 2.3.2 এক্সপেরিয়েন্সে। এখানে কবিতাটির যে সারমর্ম, সামারি কি, অর্থাৎ কবিতাটিতে মূলত কি বোঝানো হয়েছে সেই সম্পর্কে এখানে বলা হয়েছে। নাও রিড দ্য ফলোয়িং সামারি অব দ্য পোয়েম ফর ইউর বেটার আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স।
ক্রসিং দ্য বার কবিতাটি ভালো করে বোঝার জন্য নিচে সারমর্মটি পড়ো এবং প্রশ্নগুলো উত্তর দাও। ইন দ্য পোয়েম দ্য পোয়েট টক্স অ্যাবাউট ডেথ অ্যান্ড দ্য জার্নি ইনটু আফটার লাইফ। কবিতাটিতে কবি মৃত্যু এবং পরবর্তী জীবন সম্পর্কে বলেছেন। হিয়ার হি ইউজেস সিম্বলস ফ্রম নেচার, তিনি প্রকৃতি থেকে এখানে কিছু প্রতীক ব্যবহার করেছেন, যেমন সানসেট সূর্যাস্ত, ইভিনিং স্টার, সি সমুদ্র, টাইড জোয়ার, ফোম ফেনা, ঠিক আছে, টয়লাইট, ইভিনিং বেল অ্যান্ড ফ্লাড টু এক্সপ্লেইন হিজ ফিলিংস অ্যান্ড আইডিয়াস, এবং তার অনুভূতি এবং ধারণা ব্যাখ্যা করার জন্য তিনি এই সমস্ত সিম্বলগুলো ব্যবহার করেছেন। বিসাইডস, এছাড়াও ইফ ইউ রিড কেয়ারফুলি, এছাড়াও যদি খুব সতর্ক সহকারে পড়ো, ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড দ্যাট like others, the poet also expresses his desire to cross the bar between life and death without sorrowful farewells. এছাড়াও তুমি যদি খুব ভালো করে পড়ো তাহলে তুমি বুঝতে পারবে যে অন্যান্যদের মতে কবিও তার ইচ্ছা ব্যক্ত করেছেন যে তার যে প্রতিবন্ধকতা আছে সেটা কাটিয়ে ওঠার জন্য, জীবন এবং মৃত্যুর মাঝখানে যে প্রতিবন্ধকতা আছে, যে কোনো প্রকার দুঃখপূর্ণ বিদায় ছাড়াই এটি কাটিয়ে ওঠার জন্য তিনিও কিন্তু ইচ্ছা পোষণ করছেন। দ্য পোয়েম accepts the truth that we have to leave this world, and he wishes to be calm and peaceful in the face of mortality. কবিতাটি আসলে সেই সত্যটিকে স্বীকার করেছে, তো গ্রহণ করেছে, তা হলো আমাদেরকে এই পৃথিবী ত্যাগ করতে হবে, এবং তিনিও এই মর্টালিটি অর্থাৎ মানুষের যে মৃত্যু হয়, এই মৃত্যুর সত্যে তিনিও আসলে শান্তিপূর্ণ হওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন। তো এখন এই কবিতাটি যে সামারি আমরা পড়লাম, এখানে 4টি প্রশ্ন আছে। 4টি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি হলো, হোয়াট ইজ দ্য পোয়েম অ্যাবাউট, কবিতাটি কী সম্পর্কে। দ্বিতীয় প্রশ্নটি হলো, হ্যাভ ইউ ফাউন্ড এনি সিম্বলস ইন দ্য পোয়েম, ইফ ইয়েস হোয়াট আর দোজ, যে তুমি কি কবিতাতে কোনো সিম্বল দেখতে পেয়েছ, যদি হ্যাঁ হয় তাহলে সেগুলো কী। এরপরে আছে, হোয়াট ডু দ্য সিম্বল সানসেট অ্যান্ড ইভিনিং অ্যান্ড ক্লিয়ার কল মিন ইন দ্য পোয়েম, যে এখানে যে 3টে সিম্বল আছে, সানসেট, ইভিনিং, ক্লিয়ার কল, এটা দ্বারা কি বোঝাচ্ছে। ডিটা হবে, ডু ইউ থিঙ্ক সিম্বলস হেল্পস দ্য পোয়েট express his ideas in a better way, if yes explain with an example, তুমি কি মনে করো যে এখানে যে সিম্বলগুলো ব্যবহার করা হয়েছে এটা কবির তার ধারণাকে একটা ভালো উপায়ে প্রকাশ করার জন্য সাহায্য করে, যদি ইয়েস হয় তাহলে একটু উদাহরণ সহকারে ব্যাখ্যা করো। এই 4টি প্রশ্নের উত্তর আমি নিচে দিয়েছি, আমি এখন তোমাদের পড়ে শোনাচ্ছি। তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে এই ফাইলটি ডাউনলোড করে নেবে। প্রথম প্রশ্ন উত্তর হচ্ছে, দ্য পোয়েম ইজ অ্যাবাউট ডেথ অ্যান্ড দ্য জার্নি ইনটু দ্য আফটার লাইফ, যে কবিতাটি হচ্ছে আসলে মৃত্যুর পরবর্তী জীবন এবং মৃত্যু সম্পর্কে। ইয়েস আই হ্যাভ ফাউন্ড নিউমারাস সিম্বলস ইন দ্য পোয়েম, আসলে আমি কবিতাটিতে কয়েকটি প্রতীক সিম্বলস আমি দেখেছি। These symbols are sunset, evening star, sea, tide, foam, twilight, evening bell and flood. সি নাম্বারটা ছিল যে 3টা এখানে সিম্বল ছিল, এটা দ্বারা আমরা কি বুঝি। দ্য সিম্বল সানসেট অ্যান্ড ইভিনিং অ্যান্ড ক্লিয়ার কল মিন দ্য ফাইনাল ডেথ অফ হিউম্যান লাইফ। এবং ডি প্রশ্ন উত্তর হচ্ছে, ইয়েস আই থিঙ্ক সিম্বল হেল্পস দ্য পোয়েট এক্সপ্রেস হিজ আইডিয়াস ইন এ বেটার ওয়ে, হ্যাঁ অবশ্যই সিম্বলগুলো কবিকে তার ধারণাটাকে আরও উৎকৃষ্টভাবে প্রকাশ করার জন্য সাহায্য করে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, হোয়েন উই টক অ্যাবাউট সানসেট, যখন আমরা সানসেট সম্পর্কে অর্থাৎ সূর্যাস্ত সম্পর্কে কথা বলি, ইট মিনস দ্যাট নাইট কামস আফটার দ্য সান ডিসঅ্যাপিয়ার, অর্থাৎ সূর্য অদৃশ্য হওয়ার পরে কিন্তু রাত নেমে আসে। দ্য পোয়েট ট্রাইস টু রিপ্রেজেন্ট
ডেথ থ্রু দিস সিম্বল। এই সিম্বলের সাহায্যে কবি আসলে মৃত্যুকে উপস্থাপন করার চেষ্টা করছেন। তাহলে আমরা আসলে 3টি এক্সপেরিয়েন্স শেষ করলাম। পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকবে। আজকে এ পর্যন্তই। গুড বাই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করবেন।